বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমিনুল এহসান মোল্লা। আমি আপনাদের সম্মুখে আমার স্বরচিত একটি কবিতা উপস্থাপন করতে চাই। আমার কবিতার নাম তুমি প্রভাত রবি। তোমার ওই দুটি চোখ যেন শরতের শেষ মেঘমুক্ত আকাশ। শুনেছ, তোমার ওই দুটি চোখ যেন শরতের শেষ মেঘমুক্ত আকাশ, যেখানে তাকালে থমকে যায় মহাকালের দীর্ঘশ্বাস, মহাকালের দীর্ঘশ্বাস। আমি তো সেই তৃষ্ণার্ত চাতক, যে যুগ যুগ ধরে চেয়ে আছে, অপলক চেয়ে আছে তোমার অধরে এক বিন্দু হাসির শ্রাবণ নামতে বলে। তুমি যখন কথা বলো, মনে হয় কোনো পাহাড়ি ঝর্ণা, মনে হয় কোনো পাহাড়ি ঝর্ণা। পাথর ভেঙে চুরমার করে আমার বুকের ভেতর আশ্রে পড়েছে, এক ভেতর আশ্রে পড়েছে পাহাড়ের পাথরগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে। আর যখন চুপ থাকো, তখন মনে হয় নিঝুম অরণ্যে হঠাৎ থমকে গেছে বাতাসের হাহাকার, ঝরে পড়ছে শিউলি ফুল। তুমি আমার সেই ভোরের প্রথম সূর্য, প্রভাত রবি। শুনেছ, তুমি আমার সেই ভোরের প্রথম সূর্য, প্রভাত রবি, যার পরশে আমার শরীরের প্রতিটি শিরায় রক্ত নয় বসন্ত বয়ে যায়, প্রেমের বসন্ত বয়ে যায়। অথচ তোমায় হারাবার ভয়টা ঠিক সেই গোধূলির মতো, যা প্রতি মুহূর্তে জানান দেয় আলো ফুরিয়ে গেলে গ্রাস করবে, কাল না গেলে রাত। তো আমার ভালোবাসা কোনো শান্ত নদী নয় হে প্রিয়তমা, আমার ভালোবাসা কোনো শান্ত নদী নয় হে প্রিয়তমা। এক উত্তাল সমুদ্রের জলশ্বাস, যা তোমার তটে আছড়ে পড়ে বিলীন হতে চায়। তোমার বিরহে হৃদয় ঠিক সেই শুকনো পাতার মতো কেঁপে ওঠে। তোমার বিরহে আমার হৃদয়টা ঠিক সেই শুকনো পাতার মতো কাঁপে, যা জ্বরের অপেক্ষায় থেকেও ডালে ঝুলে থাকার শেষ আকুতি জানায়, শেষ আকুতি জানায়। যদি কখনো মনে হয় আমি নেই, তবে বৃষ্টির শব্দে কান পেতে থেকো। যদি কখনো মনে হয় আমি নেই, তবে বৃষ্টির শব্দে কান পেতে থেকো হে প্রিয়া। প্রতিটি জলবিন্দু হয়ে আমি তোমার ললাটে এঁকে দিব অদৃশ্য চমু, এঁকে দিব অদৃশ্য চমু। তোমার জলে যদি আজ বাদুমানে, তবে জানাবে। তোমার চোখের জল যদি আজ বাদ মানে, তবে জানাবে হে প্রিয়া, তুমি জানাবে হে প্রিয়া। প্রকৃতির সবটুকু হাহাকার আজ আমার কলবে এসে আশ্রয় নিয়েছে, এসে আশ্রয় নিয়েছে। তুমি ছাড়া আমি এক নিঃস্ব দিগন্ত।
যেখানে সূর্য ওঠে না কোনোদিন। শুনেছ তুমি ছাড়া আমি এক নিঃস্ব দিগন্ত, যেখানে সূর্য ওঠে না কোনোদিন, সূর্য ওঠে না কোনোদিন। ওগো তুমি আমার প্রভাত রবি, ওগো তুমি আমার প্রভাত রবি, প্রভাত রবি। ধন্যবাদ।